আচ্ছা, আমাদের বাড়িতে অনেক রকমের জিনিস পাওয়া যায় যেগুলো খেলে সর্দি, কাশি, গলা ব্যথা এইরকম ঠান্ডা লাগার মতো সমস্যাগুলো কমে যায়। এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি। কারণ আমাদের বাড়ির কিছু জিনিসে এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো ঠান্ডা লাগার উপসর্গ কমাতে সাহায্য করে। এই জিনিসগুলোর মধ্যে যেমন আদা, এতে আছে জিঞ্জারল; গোলমরিচ, এতে আছে পাইপারিন; তেজপাতা, এতে আছে সিনিয়ল; লবঙ্গ, এতে আছে ইউজিনল; কালো জিরে, এতে আছে থাইমোকুইনন; মধু, এতে আছে হাইড্রোজেন প্যারক্সাইড। এই জিনিসগুলোর মধ্যে থাকা অ্যান্টিভাইরাল আর অ্যান্টি ইনফ্লামেটরি উপাদানগুলোর জন্যই সর্দি, কাশি, গলা ব্যথা, গলা ধরে যাওয়া, বুকে কফ জমে যাওয়ার মতো ঠান্ডা লাগার সমস্যাগুলো কমাতে সাহায্য করে। দেখুন, এরপর বলছি এটা কিভাবে খাবেন। প্রথমে একটা পাত্রে 1.5 কাপ জল নেবেন। এরপর এর মধ্যে 2-3 টুকরো আদা দেবেন, 2টো গোলমরিচ দেবেন, 2টো লবঙ্গ দেবেন, একটা তেজপাতা দেবেন, 1/2 চামচ কালো জিরে দেবেন। এরপর এটাকে ভালো করে ফুটান। এটাকে ততক্ষণ পর্যন্তই ফোটাবেন যতক্ষণ না এই 1.5 কাপ জল 1 কাপ জলে পরিণত হচ্ছে। এরপর এটাকে ভালো করে ছেঁকে এর সাথে 1 চামচ মধু মিশিয়ে সারা দিনে 2 বার পান করুন। এটা দিন কয়েক পান করলেই ঠান্ডা লাগাজনিত সমস্যাগুলো থেকে অনেকটাই রেহাই পাবেন।